नमस्कार बंधुरा दास किचेन एंड ब्लगर पक्ष থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে কাড়া বানিয়ে দেখাবো। কাড়া বানানোর জন্য আমি এলাচ নিয়ে নিয়েছি, লবঙ্গ নিয়ে নিয়েছি, কালো গোলমরিচ নিয়ে নিয়েছি, দারচিনি নিয়েছি, হলুদ নিয়েছি আর আদা নিয়ে নিয়েছি। আমি গোলমরিচটাকে গুঁড়ো করে রেখেছি, আদার খোসা ছাড়িয়ে নিয়েছি, হলুদেরও খোসা ছাড়িয়ে রেখেছি, জোয়ান নিয়ে নিয়েছি, তুলসী পাতা নিয়েছি। গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রটাতে 1.5 গ্লাস মতো আমি জল দেব। 1 গ্লাস জল আমি দিয়ে দিয়েছি। গুঁড়ো করা গোলমরিচটা দিলাম, 1 চামচ জোয়ান দিলাম, দারচিনি দিলাম, তেজপাতা দিলাম, আদা দিলাম, গ্রেট করে রেখেছিলাম 1 চামচের মতো, গ্রেট করা হলুদটা দিয়ে দিলাম, লবঙ্গটা আমি একটু ভেঙে নিয়েছিলাম, এলাচ দিলাম একটা, তুলসী পাতাটা দিয়ে দিলাম। ভালো করে এটা আমি জলের সাথে ফোটাবো। 1.5 গ্লাস জল দিয়েছি, তো সেটাকে আমি 1/2 গ্লাস করব ফুটিয়ে ফুটিয়ে। বর্তমানে যা পরিস্থিতি, তার জন্য কাড়া কিন্তু আমাদের রোজ খাওয়া খুব প্রয়োজন। দেখতেই পাচ্ছেন অনেকটা কমে গেছে, ফুটিয়ে ফুটিয়ে আমি প্রায় অনেকটাই কমিয়ে এনেছি, 1/2 গ্লাস মতো। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন।